কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেক সময় যারা পশু পালন করেন, ছাগল, গরু, এনসিসিএন কুকুর, তাদের সম্বন্ধে কথা বলবো। দেখুন, অনেক সময় কি করেন, যদি ছাগল গরুর জ্বর আসে, আপনারা ভেটেরিনারি ডাক্তারকে বা প্রাণী সম্পদে যেসব প্রাণীবন্ধুদের আছে ডেকে নিয়ে আসেন। ডেকে নিয়ে এসে হুট করে ইঞ্জেকশনটা দিয়ে যান, ব্যাস কিছুক্ষণ বাদে ছাগলটা মারা যায়। মারা যায় এর জন্যই ভুলটা, অনেকটা ভুল করে ফেলেন আপনারা। আগে যদি ছাগলের জ্বর আসে, প্রথমত ছাগলটাকে মাথায় সর্ষের তেল দিয়ে ভালো করে মাথাটা ধুইয়ে দেবেন। ধোয়ানোর পরে তারপরে যে মেডিসিনগুলো আপনারা প্রয়োগ করবেন, যেমন প্যারাসিটামল, মিনক্সিডিল বা এন্ডোফ্লোক্সিন, অ্যান্টিবায়োটিক, অ্যামক্সিসিলিন, যেসব ভালো ভালো অ্যান্টিবায়োটিকগুলোর ওষুধ আছে সেগুলো আপনারা ইউজ করেন। একটু জ্বরটা ভালো করে থার্মোমিটারে মেপে নেবেন। মেপে নেওয়ার পরে আপনারা জ্বরটাকে পরিমাণ মতন, যে পরিমাণ ইঞ্জেকশন দেন তার থেকে একটু ডোজ কম দেবেন। ডোজ কম দিয়ে অ্যান্টিবায়োটিকটা একটু কম দেবেন। তা পারলে মেডিসিন দিয়ে দেবেন, বড়ি দেবেন। ইঞ্জেকশন খুব পরিমাণে কম দেবেন। আর মেডিসিনগুলো সবসময় খেয়াল করবেন যে ঠিকঠাক দিতে পারছি না কিনা। আর সবসময় চিন্তা করবেন তিন বেলা মাথা ধোয়াবেন। তিন বেলা যদি মাথা ধোয়ান, আপনার প্রাণী খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। ভুল করে কখনোই ইঞ্জেকশন বেশি দেবেন না। ইঞ্জেকশন বেশি দিলে শরীরের ইমিউনিটি কমে যায় এবং সহ্য ক্ষমতা কমে যায়। এর জন্য ছাগল মারা যায়। পারলে ভিটামিন দেবেন, যদি ভালো ভিটামিন থাকে ভিটামিন দিয়ে দেবেন। ভিটামিনটা অবশ্যই দরকার। ভিটামিন, ক্যালসিয়াম যেগুলো খায়, বা অক্সটোবেট আছে, আপনার ক্যালসিয়াম মোস্ট আছে, আপনার যেসব মতন খাওয়ান, রিকোভেট খাওয়ান, যে ব্রোটন খাওয়ান, আপনারা যে ভিটামিনই খাওয়ান, একটু আপনাদেরকে ধরে খাওয়াতে হবে। একটা লিভার টনিক খাওয়াবেন, পরিমাণ মতন খাবার খাওয়াবেন। এবার এই খাবারগুলো ঠিক লিমিট করে আপনারা যদি খাওয়ান, অনেকটা সুস্থ থাকবে, অনেকটা ভালো থাকবে। আর জ্বর যখনই হবে ছাগল গরুকে, সবসময় মেপে দিতে হবে আপনাদেরকে। হট করে বেশি পরিমাণে দেওয়া যাবে না। হট করে যদি বেশি পরিমাণে দেন, আপনাদেরই ক্ষতি হবে। এতে আপনাদের অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য খুব সাবধানে আগে মাথাটা ৩ বেলা সর্ষের তেল দিয়ে ধোয়াবেন, মাথাটা ধুইয়ে দেবেন। দেখবেন ছাগল গরু অনেক অনেক ১০০% ভালো থাকবে। মরার চান্স খুব কম। হট করে কোনো ইঞ্জেকশন দিতে যাবেন না। হট করে গিয়ে ইঞ্জেকশন দিলে টেম্পারেচারের একটা, জ্বরের একটা রোগবালাই, আবার অ্যান্টিবায়োটিক, আবার এর সাথে আছে অ্যান্টিসাইডেড ভিটামিন দিচ্ছেন, তার সাথে আবার একটা জ্বরের ইঞ্জেকশন মারছেন। ৩টে ওষুধ যখন শরীরের মধ্যে প্রয়োগ হবে, শরীরটা একটা লাংসটা আমাদের যে ভেতরের, সেটা হট করে হার্ট ফেল করে দেবে। শরীরটা মানে নিঃশ্বাসটা নিতে পারবে না, ব্লাডের মধ্যে অতিরিক্ত হয়ে যাবে, দিয়ে ছাগলটা মারা যাবে। এরকম যদি না হয়, আপনারা যদি ধরে দেন, একটু বুদ্ধি করে একটু ধরে যদি দিতে পারেন, আপনাদের অনেক অনেক ভালো হবে। যদি কোনো অসুবিধা হয়, আমার এই নাম্বারে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। 999775302934।